নীল রঙের একটা ছেলে টিয়া পাখি চলে আসছে এখানে, প্রায় সুস্থই হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দাগগুলো এখনো বোঝা যাচ্ছে। এই যে আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মালিক। বেশ কয়েকদিন ধরে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী কমেন্ট করতেছেন যে আমাদের খরগোশের যে বাচ্চাগুলো অসুস্থ হইলো দেখাইছিলাম, সেই বাচ্চাগুলোর কি আপডেট সেটা দেখানোর জন্য। তো চলেন যাই, এখন হচ্ছে গিয়ে আমরা খরগোশের বাচ্চাগুলো একটু দেখি এবং ওদের স্বাস্থ্যের অবনতি না উন্নতি সেই বিষয়গুলো সামনাসামনি দেখে নিই। খরগোশের বাচ্চাগুলা যখন আমরা দেখলাম যে অসুস্থ হয়েছে, ঠিক তখনই ওগুলোকে আমরা আলাদা করে ফেলছি। আলাদা করে আমরা এই ঘরটাতে এই কেসটার মধ্যে রাখছি। এই যে খাঁচাটা দেখেন, এখানে এই বাচ্চাগুলো আছে, আমি একটু বের করতেছি। এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো। কানের মধ্যে কিন্তু অনেক সমস্যা ছিল, বোঝা যাচ্ছে না। কানটা পুরাটা কিন্তু ফাঙ্গাসে একদম সাদা হয়ে একটা প্রলেপ পড়েছিল, এখন কিন্তু সেই প্রলেপটা পড়ে গেছে। এখানে এখানে কিন্তু আবার লোম গজাচ্ছে। এই যে এই কানেও একই অবস্থা। এই যে পায়ের দিকে দেখলে আপনারা একটু বুঝতে পারবেন খেয়াল করলে, এই যে এখানেও কিন্তু ফাঙ্গাসগুলো চলে গেছে, এখন কিন্তু এদিকে পশম গজাচ্ছে। তো মাশাআল্লাহ দেখেন, এই বাচ্চাটার একটা কান কিন্তু এই যে নেমে গেছে অলরেডি। এই খরগোশটার বাবা কিন্তু লায়ন হেড গ্লভ, যে কারণে ওর একটা কান দেখেন অলরেডি নেমে গেছে। তো আই হোপ দুইটা কান যদি এভাবে এরকম নেমে যায় তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। দুইটা কানই ওইরকম নামার একটা সম্ভাবনা আছে, যতটুকু বোঝা যাচ্ছে এটাও হয়তো নামবে, পুরোপুরি না নামলেও হয়তো অর্ধেকটা নামবে। চলেন বাকি বাচ্চাগুলোকেও একটু দেখে নেই। এই কেসটাতে কিন্তু বাকি বাচ্চাগুলো আছে, এই যে দেখেন, এই যে ওরও কিন্তু এই যে ঘাগুলো শুকায় গেছে অলরেডি, ফাঙ্গাস চলে গেছে শরীর থেকে, এখন কিন্তু বোঝা যাচ্ছে না। ওকে দেখে মোটামুটি যেটা মনে হচ্ছে ও অলমোস্ট 90% সুস্থ হয়ে গেছে। সবচেয়ে বেশি ছিল হচ্ছে এই যে এই ব্রাউন সাদা স্পটেড বাচ্চাটা, এইটাও কিন্তু আলহামদুলিল্লাহ প্রায় সুস্থই হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দাগগুলো এখনো বোঝা যাচ্ছে। এই যে এই যে এই যে প্রলেপগুলো উঠছে, এই যে এখানে দেখেন, এই যে পুরো কানটা কিন্তু ফাঙ্গাস লেগে একদম ক্ষত হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ এখন কিন্তু ওরা সবাই অলমোস্ট সুস্থই হয়ে গেছে বলা চলে। হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে ওরা টোটালি সুস্থ হয়ে যাবে। দেন হচ্ছে গিয়ে ওদের প্যারেন্টস যেখানে থাকে সেখানে আমরা ওদেরকে দিয়ে দেব। তো এই ব্যাচের কিন্তু একটা বেবি আছে যেটা বাইরেই থাকে, আরও প্রায় 1 মাসের বেশি সময় হয়েছে ও বাইরেই থাকে। ও কোথায় থাকে কি খায় সেটা কখনোই দেখা যায় না, মাঝে মাঝে ও বের হয়। তো বাচ্চাটাকে দেখি, আমি খুঁজে পেলে আপনাদেরকে দেখাবো। ওই বাচ্চাটা সেম ওই বাচ্চাটার মতো। তো ওইটার কোনো প্রবলেম হইলো কি না সেটা আমাদের একটু খুঁজে দেখতে হবে, কারণ যেহেতু একই ব্যাচের বাচ্চা। তবে ওই বাচ্চাটার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ ও এদের সাথে মিশে না। ও যখন নিজে নিজে খাওয়া শিখছে তখন থেকেই এই ঘর থেকে চিপা চাপা দিয়ে বের হয়ে যায়। বেশ কয়েকদিনই আমরা হচ্ছে কি ওকে ধরে ধরে ঘরে দিয়ে দিয়েছি, বাট কোন দিক দিয়ে যেন ও বের হয়, এবং এরপরে ব্যর্থ হয়ে আর ধরে ওকে ঘরে দেওয়ার চেষ্টা করি নাই, ও বাগানেই ঘোরাঘুরি করে। সুপ্রিয় দর্শক, যেই খরগোশটার কথা একটু আগে বলেছিলাম, ওকে যে মাত্র পাইলাম। বাইরে দেখেন ঘোরাঘুরি করতেছিল। এখন দেখতেছি যে এখানে একটা আনারসের মাথা রোপণ করছিলাম, এখানে এটা খাচ্ছে। ওই যে দেখেন দৌড়ে পালাইলো। তো আমার প্ল্যান আছে যে বাচ্চাগুলো অসুস্থ আছে, ওই বাচ্চাগুলো সুস্থ হলে ওগুলোকেও বাগানে ছেড়ে দিব। কেমন হবে বিষয়টা একটু কমেন্ট করে জানাবেন। মাশাল্লাহ, এই যে আমাদের হচ্ছে গিয়ে বাকি খরগোশগুলো, সামনে যেটা দেখতেছেন ওইটা হচ্ছে একটা ফিমেল র্যাবিট লায়ন হেড লফের। তো ওর নাম হচ্ছে ডল। তো আমি অনেক দিন ধরেই ভাবতেছিলাম ডল হয়তো বাচ্চা দিবে, কারণ ওর বাচ্চা দেওয়ার মতো যথেষ্ট বয়স হয়েছে, বাট এখনও ও বাচ্চা দিচ্ছে না। স্বাস্থ্য আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো দেখা যাক কবে নাগাদ ও বাচ্চা দেয়। আর এই দিকে দেখেন বাকি সদস্যরা, এইটা হচ্ছে আমাদের লায়ন হেড লফ র্যাবিটের ছেলেটা, ওর নাম হচ্ছে বারবি। তো একটু আগে যে বাচ্চাগুলো দেখাইলাম সেই বাচ্চাগুলোর বাবা কিন্তু এই বারবি। এই যে দেখেন, ও হচ্ছে আমাদের ব্ল্যাকি, একদম টেডি বিয়ারের মতো। অনেকেই আপনারা সাজেস্ট করেছেন ওর লোমগুলো কেটে দিতে বা ট্রিমিং করে দিতে। তো বিষয়টা নিয়ে আমি আসলে একটু ভাবতেছি যে
কেমন করে ট্রিমিং করলে ওকে ভালো দেখাবে। এই সময়ে বিকেলবেলায় ওদেরকে খাবার দেওয়া হয়। খাবার এই যে দেখেন খাবারের পাত্রটা, সব খাবার কিন্তু ওরা খেয়ে শেষ করে ফেলছে, যে কারণে ওর মুখে একটু কিন্তু ময়লা লেগে থাকে খাবারের। আর এই যে হচ্ছে আমাদের ডার্ক ব্রাউন ফিমেলটা, ও এখনও বাচ্চা, এখনও পূর্ণবয়স্ক হয় নাই। মাশাআল্লাহ ও কিন্তু দেখতে অনেক সুন্দর। তো ওর নাম আপনারা কিন্তু অনেকে অনেক রকমের নাম সাজেস্ট করেছিলেন। ওর নামটা এখন পর্যন্ত আমরা সিলেক্ট করি নাই। ইনশাআল্লাহ নেক্সটে আমরা র্যাবিটের যে ব্লগটা করব সেখানে ওর নামটা সিলেক্ট করে দেব। তো সুপ্রিয় দর্শক, আমাদের এই কলোনির বার্ডগুলো কিন্তু এখন অনেকটাই ফ্রেন্ডলি হয়ে গেছে। এই যে দেখেন আমি এখানে আসলাম, উড়ে কিন্তু এই যে ও চলে আসছে। ও এই যে দেখেন, সুইট বেবি, কিউট বেবি। ওর পায়ে দেখেন এই যে আমাদের বার্ডস ক্যানভাসের রিং পরানো আছে নীল রঙের। নাও নাও বাদাম খাও, নাও, গুড বয়, নাও নাও বাদাম খাও। দেখেন ওকে দেখে কিন্তু আরও অনেকেই চলে আসতেছে। এই যে একটা নীল রঙের একটা ছেলে টিয়া পাখি চলে আসছে এখানে। ও সম্ভবত বাদাম খেতে চায়। ও আবার ভয়ে চলে গেল। ওই যে আরেকজন আসতেছে এদিক থেকে, দেখেন। আয় আয় আয়, নাও নাও, গুড বয়। পড়ে গেল, আবার দিচ্ছি, নাও। ও সম্ভবত বাদাম খেতে চাচ্ছে না, হ্যান্ড ফিডিং চাচ্ছে আমার কাছে। অনেক বয়স হয়ে গেছে ওর, বয়স প্রায় 2 বছরের কাছাকাছি। তো এখনও ও হ্যান্ড ফিডিংয়ের জন্য সামনে আসে। মাশাআল্লাহ দেখেন ওর দেখা দেখি কিন্তু আরও অনেকে চলে আসছে। ওই যে দুজন আবার চলে গেল, ক্যামেরা নিয়ে কাছে আসলেই ভয়ে চলে যায়। আয় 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 আয়, তুমি নিবা? নাও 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 নাও। আবার ভয় পায়। আসো আসো। আসলে এখানে যে যতগুলো পাখি আছে সবার সাথে বন্ডিংটা ওইভাবে তৈরি হয় নাই। তো আশা করি খুব শীঘ্রই ওদের সবার সাথেই একটা ভাব বিনিময় বা ভালো একটা বন্ডিং তৈরি হয়ে যাবে। গুড বয়। এই যে দেখেন ও একটা কিন্তু নিয়ে গেল, এখানে আমার হাতে থেকে নিয়ে গেল এই যে নীল রঙের এই ছেলেটিয়া পাখিটা। দেখেন কুটকুট করে বাদাম কিন্তু খাচ্ছে। কিভাবে খায় বিষয়টা একটু খেয়াল করে দেখেন, খুব মজা পাবেন। আর কে নেবে? আসো। না আসলে দিব না, কাছে আসতে হবে। কাছে না আসলে দিব না। আসো আসো, তুমি আসো আসো, নাও নাও। এই তো, গুড বয়। আর কে খাবা? আসো আসো, কে কে নিবে? আসো। না আসলে কাউকে দিব না, যে আসবে সে পাবা। দেব না, দেব না। দেখেন ওর ভয়টা কিন্তু অনেকটাই কেটে গেছে। তুমি নিবা? আসো তাহলে। কত চমৎকারভাবে বাদামগুলো খাচ্ছে, পা দিয়ে ধরে, এক পা দিয়ে ধরে কামড়ে কামড়ে খাচ্ছে। এই যে দেখেন ওই যে নিচে আরেকটা, ওই যে বাদামের বিচিগুলো খাচ্ছে। কে, তোমার কি সমস্যা বলো? তোমার ভাল লাগে না এখানে? বাইরে চলে আসবে আমার সাথে। বাইরে চলে আসবা? হ্যাঁ, কি সমস্যা? এখানে তোমার অনেক বন্ধুরা আছে, সবার সাথে থাকো। আমাদের টেম সানকনুরটা, ও আদিব ওকেও বাদাম দিল। দেখেন ও কিন্তু বাদাম খুব পছন্দ করে। আর এই বার্ডটা কিন্তু টোটালি ফ্রি ফ্লাইটে অভ্যস্ত, পুরোপুরিভাবে ও মুক্ত আকাশে উড়ে। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।